বরাবর হইতাম আমি ত্রিভুবন, সে দেখ আমার অমৃত বর্ষ হয়ে যায়। কোথায় গো মা তারিণী, তারা হও গো সদয়, তোমার সন্তানকে রক্ষা করে সবাই। মা, তোর দুষ্ট পুত্র রাবণ যে গো মা চির বিদায় হতে চলেছে। মাগো, যদি আমি দুষ্ট হই, আমি তো তোকে মা মা বলে ডাকতাম। মাগো, আমি যদি মরে যাই, কে তোকে মা মা বলে ডাকবে? ত্রিভুবনে কত মা আছে, আমরা সন্তান হয়ে মাদের কাছে কত অপরাধ করে ফেলি। গর্ভধারিণী মায়ের সাথে আমরা যত অপরাধী করে না কেন, তখন মাকে প্রণাম করে বলে, মা আমি তোমার সঙ্গে অপরাধ করেছি, আমাকে তুমি মাফ করে দাও। তৎক্ষণাৎ মাসে কথা বলে গিয়ে আদরের সন্তানকে বুকেতে জড়িয়ে ধরে বলে, বাবা রে, আমি কি তোর উপরে রাগ করে থাকতে পারি রে বাবা? বাবা, তুই আমাকে মা বলে রেখেছিস, আমার সব দুঃখ মারার হয়ে গিয়েছে। এদিকে রাবণ রাজার মা তাকে বলেছে, মা তুই তো রাবণ পুত্রকে দেখে থাকো মা, তোর রাবণ পুত্র যে তোর খুলে মাথা রেখে, তোর রাবণ পুত্র যে তোর খুলে মাথা রেখে শেষ শাস্তি করতে চায়। মা মাথা খাদে তুমি দুষ্ট ছেলেটাকে দেখা দেব। মাগো, কোথায় রে? মাগো, আমার বিপদের সময়
লঙ্কাপতি
যে সন্তান হারায় যে মা সে মা বুঝতে পারে সন্তান হারানোর কিনা এ দুনিয়াতে ভালোবাসার মানুষের অভাব নাই, কিন্তু ভালো দেয়নি মায়ের ভালোবাসার সাথে তারা কত বড় হয় না। ভক্তগণ কষ্ট গ্রহণ হলো আমার ভগ্নিপতি নিরঞ্জন। সে তার পিতা মাতার আদরের বড় সন্তান ছিল। তার ছেলে এসেছে নিলয় ঘোষ, সে আমার অর্থে তার পিতার স্বার্থের জন্য কিছু অর্থ দিয়ে বলেছে, বাবা আমার বাবুর জন্য তুমি সবার কাছ থেকে আশীর্বাদ দেবে। আমার বাবার নামে দুনিয়াতে ভালোবাসা মানুষের অভাব, কিন্তু ভালোবাসার নিয়ে মায়ের ভালোবাসার সাথে তুলনা থাকে না। সে ভালোবাসা লোকের ভালোবাসাতে স্বার্থ থাকে। আমার ভাই আপনার ছোট্ট বিলাইকে রেখে চিরদিনের মতো সে পরলোকে যাত্রা করেছে। মায়ের নারী ছিল নিরঞ্জন ঘোষ। চলে যেতে না যেতে 1 বছরের মাথায় তার গর্ভধারিণী মা তাকে তার সঙ্গে পাড়ি দিয়েছে পরলোকে। সে আমাকে নিজের সন্তানের মতো দেখতে বলতো, বাবা আমার নিরঞ্জন চলে গিয়েছে, কিন্তু আজ থেকে তুমি আমার নিরঞ্জন। আমি যেমন হারিয়েছি আমার ভাইকে, তেমনি ভাবে হারিয়েছি আমার মাকে। আমি আলাদাভাবে দেখিনি। একমাত্র সন্তানের জন্য গর্ভধারী নেই মাই পারে নিজের জীবনকে বলিদান। যদি কোনো অসুস্থ হয়ে বিছনায় পড়ে থাকে, শুধু গর্ভধারিণী মা শুধু সন্তানের মঙ্গল কামনা করতে করতে তার জীবনটা কেটে যায়। তাই তো পদকর্তাটি গানে বলেছে, ওরে মায়ের কান্দন যাবতীয়
দেবা দুঃখিনী মা ধরতি আমার দুঃখী মা মায়ের কাছে যাওয়া তোমাকে কাইয়া মায়ের ভাবে আইয়া ভাই দিয়া মায়ের প্রসবের কালে তোমার সন্তানের লাইনে খুলে ফুলে প্রসব যন্ত্রণা গর্ভধারিণী মা শব্দ করি বর্ষা পায়খানা মায়ের ফুলে আবার শুনাই রাখি যাওয়া পায়খাকে দিয়ে যাতে বড় ছেলে তো ঘুমাইয়ে টান দিয়া লয় খুলে ওরে ছায়া নামে দেব ছোট বাচ্চার তোলে রে মায়ের কান্দন যাবতি তুই সর্বাত মায়ের কান্দন ওরে ঘুরে বাড়ি মারো কাপের করে দিন করতে না সর্বদানি মা জগমত চিনি মা আমার জগমুখী মা মাগো সর্বদানি মা জগমুখী মা আমি আপনাদের কাছে অনুরোধ করবো
আপনারা আমার ছোট বোনের স্বামী নিরঞ্জন বসে দিল, সবাই একটু প্রার্থনা করুন। আর সবচেয়ে বড় কথা কি, আজকে এখানে কার্তিক দাস, দেখেন কার্তিক দাসের ছেলে যখন মারা গিয়েছে 1 সপ্তাহ পিস আমার বোনের স্বামী চলে গিয়েছে। তাই আপনারা সবাই আমার 2 ভাইয়ের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন ভবে নদী পাড়ি দিয়ে বৈকুণ্ঠ গুলো ধাম প্রাপ্ত হতে পারে। সবাই সবাই এভাবে যখন রাবণ আদায় করেছে বললাম